আজ কবিগুরুর জন্মদিন। বাঙালির কাঙ্ক্ষিত সেই দিন 25শে বৈশাখ, যেদিন বাঙালির গর্ব, বিশ্বের গর্ব, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন। আমার শ্রদ্ধার্ঘ্য তাঁরই লেখা বালক কবিতায়। হিরণমাসির প্রধান প্রয়োজন রান্নাঘরে, 2টি ঘড়া জল আনতে হয় দিঘি থেকে। তার দিঘিটা ওই 2 ঘড়ারই মাপে, রান্নাঘরের পিছনে বাঁধা দরকারের বাঁধনে। এদিকে তার মা মরা বোনপো গায়ে যে রাখে না কাপড়, মনে যে রাখে না সদুপদেশ, প্রয়োজন যার নেই কোনো কিছুতেই। সমস্ত দিঘির মালিক সেই লক্ষ্মী ছাড়াটা, যখন খুশি ঝাঁপ দিয়ে পড়ে জলে, মুখে জল নিয়ে আকাশে ছিটোতে ছিটোতে সাঁতার কাটে, ছিনিমিনি খেলে ঘাটে দাঁড়িয়ে, কঞ্চি নিয়ে করে মাছ ধরা খেলা, ডাঙায় গাছে উঠে পারে জামরুল, খায় যত ছড়ায় তার বেশি। 10 আনির টাক পড়া মোটা জমিদার, লোকে বলে দিঘির সত্য তারই। বেলা 10টায় সে চাপড়ে চাপড়ে তেল মাখে বুকে পিঠে, ঝপ করে 2টো ডুব দিয়ে নেয়, বাঁশবনের তলা দিয়ে দুর্গা নাম করতে করতে চলে ঘরে। সময় নেই, জরুরি মোকদ্দমা। দিঘিটা আছে তার দলিলে, নেই তার জগতে, আর ছেলেটার দরকার নেই কিছুতেই, তাই সমস্ত বন বাদার খাল বিল তারই। নদীর ধার, পোড়ো জমি, ডুবো নৌকা, ভাঙা মন্দির, তেঁতুল গাছের সবার উঁচু ডালটা, জামবাগানের তলায় চড়ে ধোবাদের গাধা, ছেলেটা তার পিঠে চড়ে, ছড়ি হাতে জমায় ঘৌড়দৌড়। ধোবাদের গাধাটা আছে কাজের গরজে, ছেলেটার নেই কোনো দরকার, তাই জন্তুটা তার 4 পা নিয়ে সমস্তটা তারই। যাই বলুন না জজ সাহেব, বাপ মা চায় পড়ে শুনে হবে সে সদর আলা। সর্দার পোড়ো ওকে টেনে নামায় গাধার থেকে, হেঁচড়ে আনে বাঁশবন দিয়ে, হাজির করে পাঠশালায়। মাঠে ঘাটে হাটে বাটে জলে স্থলে তার স্বরাজ। হঠাৎ দেহটাকে ঘিরলে 4 দেয়ালে, মনটাকে আঠা দিয়ে এঁটে দিলে পুঁথির পাতার গায়ে। আমিও ছিলাম একদিন ছেলে মানুষ, আমার জন্য বিধাতা রেখেছিলেন গড়ে। অকর্মণ্যের অপ্রয়োজনের জল স্থল আকাশ, তবু ছেলেদের সেই মস্ত বড় জগতে মিলল না আমার জায়গা। আমার বাসা অনেক কালের পুরনো বাড়ির কোণের ঘরে, বাইরে যাওয়া মানা। সেখানে চাকর পান সাজে, দেয়ালে মোছে হাত, গুনগুন করে গায় মধুকানের গান। শান বাঁধানো মেঝে, খড়খড়ে দেওয়া জানলা, নিচে ঘাট বাঁধানো পুকুর, পাঁচিল ঘেঁষে নারকেল গাছ। জটাধারী বুড়ো বট মোটা মোটা শিকড়ে আঁকড়ে ধরেছে পূব ধারটা। সকাল থেকে নাইতে আসে পাড়ার লোকে, বিকেলের পরন্ত রোদে ঝিকিমিকি জলে ভেসে বেড়ায় পাতিহাঁসগুলো, পাখা সাফ করে ঠোঁট দিয়ে মেজে। প্রহরের পর কাটে প্রহর, আকাশে ওড়ে চিল, থালা বাজিয়ে যায় পুরনো কাপড়ওয়ালা। বাঁধানো নালা দিয়ে গঙ্গার জল এসে পড়ে পুকুরে। পৃথিবীতে ছেলেরা যে খোলা জগতের যুবরাজ, আমি সেখানে জন্মেছি গরিব হয়ে। শুধু কেবল আমার খেলা ছিল মনের ক্ষুধায়, চোখের দেখায়, পুকুরের জলে, বটের শিকড় জড়ানো ছায়ায়, নারকেলের দোদুল ডালে, দূর বাড়ির রোদ পোহানো ছাদে। অশোক বনে এসেছিল হনুমান, সেদিন সীতা পেয়েছিলেন নব দুর্বাদল শ্যাম রামচন্দ্রের খবর। আমার হনুমান আসত বছরে বছরে আষাঢ় মাসে, আকাশ কালো করে সজল নবনীল মেঘে। আনত তার মেদুর কণ্ঠে দূরের বার্তা, যে দূরের অধিকার থেকে আমি নির্বাসিত। ইমারত ঘেরা ক্লিষ্ট যে আকাশটুকু তাকিয়ে থাকতো এক দৃষ্টে আমার মুখে। বাদলের দিনে গুরু গুরু করে তার বুক উঠত দুলে। বট গাছের মাথা পেরিয়ে কেশর ফুলিয়ে দলে দলে মেঘ জুটত ডানাওয়ালা কালো সিংহের মতো। নারকেল ডালের সবুজ হত নিবিড় পুকুরের জল উঠত শিউরে শিউরে।
যে চাঞ্চল্য শিশুর জীবনের ঊর্ধ্ব ছিল, সেই চাঞ্চল্য বাতাসে বাতাসে বনে বনে। পূব দিকের ওপার থেকে বিরাট এক ছেলে মানুষ ছাড়া পেয়েছে আকাশে, আমার সঙ্গে সে সাথী পাতালে। বৃষ্টি পড়ে ঝমাঝম, একে একে পুকুরের পৈঠা যায় জলে ডুবে। আরো বৃষ্টি, আরো বৃষ্টি, আরো বৃষ্টি। রাত্রির হয়ে আসে, শুতে যাই বিছানায়। খোলা জানলা দিয়ে গন্ধ পাই ভিজে জঙ্গলের। উঠোনে এক হাঁটু জল, ছাদের নালার মুখ থেকে জ্বলে পড়ছে জল মোটা ধারায়। ভোরবেলায় ছুটেছি দক্ষিণের জানলায়, পুকুর গেছে ভেসে। জল বেরিয়ে চলেছে কলকল করে বাগানের উপর দিয়ে। জলের উপর বেলগাছগুলোর ঝাঁকড়া মাথা জেগে থাকে। পাড়ার লোকে হৈ হৈ করে এসেছে, গামছা দিয়ে ধুতির কোচা দিয়ে মাছ ধরতে। কাল পর্যন্ত পুকুরটা ছিল আমারই মতো বাঁধা। এবেলা ওবেলা তার উপরে পড়তো গাছের ছায়া। উড়ো মেঘ জলে বুলিয়ে যেত ক্ষণিকের ছায়া তুলি। বটের ডালের ভিতর দিয়ে যেন সোনার পিচকারিতে ছিটকে পড়তো তার উপরে আলো। পুকুরটা চেয়ে থাকতো আকাশে ছলছলে দৃষ্টিতে। আজ তার ছুটি, কোথায় সে চলল খেপা, গেরুয়া পড়া বাউল যেন। পুকুরের কোণে নৌকাটি দাদারা চড়ে বসলো ভাসিয়ে দিয়ে। গেল পুকুর থেকে গলির মধ্যে, গলির থেকে সদর রাস্তায়, তারপরে কোথায় জানি নে। বসে বসে ভাবি, বেলা বাড়ে, দিনান্তের ছায়া মেশে মেঘের ছায়ায়, তার সঙ্গে মেশে পুকুরের জলে বটের ছায়ার কালিমা। সন্ধে হয়ে এলো, বাতি জ্বলল ঝাপসা আলোয় রাস্তার ধারে ধারে। ঘরে জ্বলেছে কাচের সেজে মিটমিটে শিখা। ঘোর অন্ধকারে একটু একটু দেখা যায় দুলছে নারকেলের ডাল। ভূতের ইশারা যেন। গলির পাড়ে বড় বাড়িতে সব দরজা বন্ধ, আলো মিটমিট করে দু একটা জানলা দিয়ে চেয়ে থাকা ঘুমন্ত চোখের মতো। তারপরে কখন আসে ঘুম? রাত 2টোর সময় স্বরূপ সর্দার নিশুত রাতে বারান্দায় বারান্দায় হাঁক দিয়ে যায় চলে। বাদলের দিনগুলো বছরে বছরে তোলপাড় করেছে আমার মন। আজ তারা বছরে বছরে নাড়া দেয় আমার গানের সুরকে। শালের পাতায় পাতায় কোলাহল, তালের ডালে ডালে করতালি, বাঁশের দোলাদুলি বনে বনে। ছাতিম গাছের থেকে মালতী লতা ঝরিয়ে দেয় ফুল। আর সেদিনকার আমারই মতো অনেক ছেলে আছে ঘরে ঘরে, লাঠাইয়ের সুতোয় মাখাচ্ছে আঠা। তাদের মনের কথা তারাই জানে। নমস্কার।